নিশিতার পর জানালার কাছে ঠেকিয়ে দেয় চাঁদের অপূর্ণ আলো। নিচে নদীর ধারে ঝিম ধরে বসে থাকে কিছু বুনো ঘাস, যেন কারো প্রতীক্ষায়। পেছনের ঘরে টিমটিমে একটা বাতি ছাও ভরা হুকোর পাশে পড়ে থাকে। বাবার পুরনো চশমা, যে চশমা দিয়ে একদিন তিনি পৃথিবী দেখেছিলেন, এখন শুধু সময়ের ধুলো পড়ে থাকে তাতে, মেঘলা সন্ধ্যার মতোই। মানুষ কিছু কথা জমিয়ে রাখে, বলা হয় না, শোনা হয় না, তবু তারা থেকে যায় বুকের ভেতরে, বিরহ এক ব্যথার মতো। রেণুকা আজ অনেকদিন পর খোলা চুলে দাঁড়ায় আয়নার সামনে। পেছনে তার ছেলে ঘুমিয়ে আছে, আর সে ভাবে সেই কিশোরী বয়সের কথা। সিঁথির লাল রং নিয়ে যে স্বপ্ন দেখত একদিন, আজ তার রং কেমন ফিকে হয়ে গেছে। জীবন কোথায় হারিয়ে গেল। জানালার কাছে হাত বোলাতে বোলাতে ভাবে সে, তবু প্রতিদিন ভাত রাঁধে, পরোটা বেলে দেয়, ছেলেকে স্কুলে পাঠায়, ঠিক যেন পৃথিবী কিছুই বদলায়নি। কিন্তু বদলে গেছে রেণুকার হাঁটার ছন্দ আর আগের সেই সুর। তার হাসিতে লেগে থাকে নিঃশব্দ ক্লান্তি, আর চোখে চোখে জমে থাকা জলের রেখা, যা ফোটে না, গড়ায় না, শুধু থেকে যায় একটা অসমাপ্ত কবিতার মতো। এই শহর ঘুমোয়, মানুষও কখনো কখনো, কিন্তু কিছু অপেক্ষা, কিছু স্মৃতি আর কিছু ভালোবাসা চিরকাল জেগে থাকে, ঠিক যেমন শরতের শেষ বিকেলে পাতা ঝরা গাছের নিচে পড়ে থাকে রোদ্দুরের শেষ আলোটুকু।